65 টাকা দিয়ে বিরিয়ানি দিতেছে। পাবনা এটা পুরো ভাইরাল হয়ে গেছে। তো আমরা 65 টাকা বিরিয়ানি খাইতে যাবো আজকে। আজকে আমাদের গেস্ট জারিফ। হ্যালো করে দেই। এ আল্লাহ, ছোট ভাই ক্যামেরা করতেছে। এটা ভালো করছে, মানে লোকজনকে তো বুঝতে হবে যে এখানে এদিকে বিরিয়ানি আছে। তো এই যে 65 টাকার বিরিয়ানি, তো আমরা এইটাই টেস্ট করতে আসছি আজকে। আমি মুক্তিযোদ্ধা ছিলাম কিন্তু আচ্ছা আচ্ছা, মুক্তিযোদ্ধা ছিল। ও ঠিক আছে, আরেকবার করে দিই। Hey guys, কি অবস্থা? This is me Zihadhasan and welcome to our another vlog guys. So guys, আপনারা তো অনেকে আছেন যারা সর্বোচ্চ অনেক টাকার বিরিয়ানি খাইছেন। সর্বনিম্ন আমি হইতেছে 100 টাকার বিরিয়ানি খাইছি। এর বেশি 1000, 2000, 3000, 4000, 5000 অনেক টাকার বিরিয়ানি আছে। বাট গাইজ অনেস্টলি 65 টাকার বিরিয়ানি আই থিঙ্ক আপনারা কোনো সময় খান নাই। 65 টাকা দিয়ে বিরিয়ানি দিতেছে। পাবনা এটা পুরো ভাইরাল হয়ে গেছে, পুরো সেলিব্রিটি। ওই যে মালিক আছেন ও তো পুরো সেলিব্রিটি, ওই জায়গাও পুরো সেলিব্রিটি, পুরো ফেমাস। তো 65 টাকার বিরিয়ানি আমি যখন শুনছি যে 65 টাকায় বিরিয়ানি দিয়েছেন, আই ওয়াজ লাইক আসলে 65 টাকা বিরিয়ানি দিতেছে। আরেকবার করো তো, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো, করো। কেন হচ্ছে না? আরেকবার করো, আরেকবার, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার হবে, হবে, আরেকবার করো, হবে। হ্যাঁ, নাম কি তোমার? এই সাইকেলটা ওরই। হ্যাঁ, আমার ওর সাইকেল না শুট করতেছি, এই লোক পাশে দাঁড়ায় সাইকেল দিতেছি না। তো আমরা 65 টাকা বিরিয়ানি খাইতে যাবো আজকে। অনেক ফান হবে। অ্যান্ড সমস্যা হচ্ছে আমরা রাস্তাঘাট চিনি না, একটা লোকেশন চিনি বাট ওই লোকেশনটা না। ওইখানে আমি যাবো, এখান থেকে আরো অন্য জায়গায় যাবো। অনেক আজকে ডেয়ারও হবে গাইজ, আজকে ভিডিওতে ডেয়ারও আছে। উচ্চ ডেয়ার করবো না ইনশাআল্লাহ। সো ইয়া, আজকে ডেয়ার হবে, সব কিছু হবে। সো এখন আমার পরিচয় তো হয়েছে, অনেক ফান হয়েছে। উৎসর সাথে কথা বলা যাক, লেটস গো। ঠিক আছে, আমি উৎস। আমি আর কি বলবো, সব তো কয়েই দিছে। তো যাই হোক, আমি আজকে আমাদের গেস্ট জারিফ। হ্যালো করে দেই। ইটস জারিফ। লোকটাকে রুকো যারা, সবার করো। তো মানে প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে একটা থাকে না, ওই যে রিচ কিড। এটা আমাদের ফ্রেন্ড সার্কেলে রিচ কিড। থ্যাংক ইউ সো মাচ। সাথে আমার বাল ছেঁড়া গেল। এই তো গাইজ ওদের সাথে পরিচিত হইলাম। আর আমরা আসলে খুবই এক্সাইটেড ওই 65 টাকার বিরিয়ানি খেতে। আর গাইজ হয়েছে কি, আমরা যখন শর্ট নিতেছিলাম আপনারা তো দেখছেন একটু প্যারা দিচ্ছে। ওই পিচির সাইকেল নিয়ে আসে না, ওই পিচিরে অনেক প্যারা দিচ্ছে। আমরা রিটার্ন প্যারা দিচ্ছি। এই চলো ভাই, এই চলো ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আছে ভাই, এদিকে ক্যামেরা কাছে না, ক্যামেরা কাছে না। কাহিনী আছে তো, গার্লফ্রেন্ড আছে? আছে গার্লফ্রেন্ড? আমি তোমার কিছুদিন আগে কিন্তু একটা মেয়ের সাথে দেখছি, বুঝছো? শোনো, এই সাইকেলের পেছনে সিট কার জন্য? মেয়ের জন্য? আচ্ছা, ও অনেক কিউট আছে বাট পিচ্ছি বলে আমার কাছে অনেস্টলি অনেক প্যারা দেয়, প্রচণ্ড প্যারা দিচ্ছে। হ্যাঁ, বিচ্ছু। আর যাই হোক, আর বেশি কথা না বলি, আর আমরা লোকেশনের দিকে যেতে থাকি, দেখতে থাকেন। আসেন।
বুঝছো? হ্যাঁ এখানে যে একটা লেবু আছে না, আচ্ছা এটা তোর হইতেছে একটা ডেয়ার, তুই লেবুটারে একদম চাবায় খাইতে হবে ইনস্ট্যান্ট, এখনই চাবায় জাস্ট খাইতে হবে। কোনো ফেস মেক করা যাবে না। না না না, ওকে ইউ ক্যান ডু ইট ম্যান। ওকে শুরু করো। ওকে ওঠে না, হাতে হাতে ওঠে না। উঠবে উঠবে হ্যাঁ। দিচ্ছি Oh, no, I can do it. Okay. Start. 3, 2, 1, 0. Are never. A few inches later. So guys, হইছে কি খাইলাম তো হ্যাঁ, 65 টাকায় এত বিরিয়ানি দিছে যেটা খাই আসলে পুরানো সম্ভব ছিল না, আমার পক্ষে সম্ভব ছিল না। আরেকজন হয়তো খাইতে পারবে, বাট আমি আসলে ফুরাইতে পারি না। তো অনেক বিরিয়ানি দিছে, আমারও সেম অবস্থা। হ্যাঁ ওরও সেম। তো আসলে মানে 100 টাকা 120 টাকা আমরা সর্বনিম্ন বিরিয়ানি খাই পাবনাতে, তো সেখানে 65 টাকা অনেক বিরিয়ানি দিছে, অনেক হিউজ। খাওয়ার একটা ডেট ছিল যে আজকে বিলও দিবে, সো এটা বিলও দাও তাদের সিরিয়াসলি, হ্যাঁ তাদের বিলটা দাও। We can do it, man. মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্ব ধনী, টাকার গরমে লাগছে চরমে টাকাই জীবন চাকা, হে টাকারে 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 টাকা টাকা, টাকারে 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 টাকা। হ্যাঁ সাকসেস ডিয়ার। থ্যাংক ইউ। তাকে একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগাও। থ্যাংক ইউ। হাসো হাসো। টাকারে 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 টাকা টাকা। দেখাইতে একটা সেলিব্রিটির সাথে দেখা হয়ে গেছে। তো বলো কি অবস্থা তোমার? এই তো ভাই ভালো আছি ভাই, আমি সেলিব্রিটি। অবভিয়াসলি কে সেলিব্রিটি বোঝা যায়, ঠিক আছে। আমরা বেসিক্যালি খাচ্ছিলাম তো দেখি পাশের লোকজনের সাথে আসলে ভাই এটা সেলফি ভাই, অবভিয়াসলি শিওর একটা ছবি তো তুই কাহিনী সুইয়া। কি অবস্থা বলো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর সাথে দেখা, আসলে অনেক প্ল্যান করতেছিলাম যে আমরা দেখা করবো একটু আড্ডা ফাড্ডা দিব, বাট হইতেছে না। সো আড্ডা নানোর সাথে ফাইনালি আজকে আড্ডা দিব। দিনকাল কেমন আছে বলো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, খাইতে আসছিলাম দেখলাই তো, দুইজনকে নিয়ে আসছিলাম। আচ্ছা কাহিনী তোমার একটা ফেমাস ডায়লগ আছে, তো ওটা একটু দিয়ে দাও। এ আল্লাহ ছোট ভাই ক্যামেরা করতেছে। বাই দ্য ওয়ে ভাইয়া কিন্তু হয়েছে আরেকটা বিষয় সুন্দর লাগলো খুব আমার, মানে খেয়াল করলাম যে একজনকে খাওয়ার লোক। হ্যাঁ মানে এমনি র্যান্ডমলি মানে বন্ধু বান্ধব নিয়ে কিন্তু সবাই আসে, আমি হ্যাঁ, ভাবলাম হ্যাঁ। যে একটু অন্যভাবে আসে। আমি চেষ্টা করলে 2-4-5 জন 10 জন বন্ধু নিয়ে বাইক নিয়ে একটু করে ভাই আসতে পারতাম, কিন্তু আসলাম নাকি আমার কাছে মনে হলো যে এইভাবে যাই, এইভাবে কেউ এই পর্যন্ত মনে হয় এখানে আসেনি। আসলে মানে তুমি যত বড় হবা লাইফে যত বড় হবো মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো ভাই। বাস তুমি মানে আল্লাহ তোমাকে বড় করতেছে, আল্লাহ চাইতেছে তুমি দুইটা মানুষের পাশে দাঁড়াও। তো এটা কখনো ভুলে যাবে না, মানুষকে হেল্প করবা। না আমার এটা ইচ্ছা আছে, আমি মানে সাধারণ মানুষ অসহায় মানুষ এর নিয়ে কাজ করবো, এটা আমার আগের থেকেই ইচ্ছা। তারপরে আস্তে আস্তে চেষ্টা করতেছি, এখন তো মানে সামনে আরো বড় কিছু ইনশাআল্লাহ। তোমরা পাশে থাকলে অবশ্যই ভাই। তো আমাদের আবার দেখা হইতেছে কথা ব্লগে বলো তো, আমরা সুন্দরটা কিন্তু প্ল্যান করা। আচ্ছা তোমাদের সাথে নেক্সট একটা ব্লগ কিছুদিনের মধ্যে একটা ব্লগ আসছে, তোমরা শুধু প্ল্যান করো কি নিয়ে ব্লগ করবে, সম্পূর্ণ ব্লগ গাইস আপনারা একটু কমেন্টে জানান আসলে কি নিয়ে ব্লগ করা যায়, তাহলে একটু ভালো হয়। আর এটা কিন্তু ভালো হয়, অডিয়েন্স যেটা যাবে সেটা করলে আই থিং ভালো। হ্যাঁ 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 কমেন্টসে জানাও যে ওদের সাথে কি ব্লগ দেখতে চাও, সেই ব্লগই করা হবে ইনশাআল্লাহ। সেলিব্রিটি মানুষ না রে ভাই, না আমরা ব্লগ করব, লাগায় না কষ্ট লাগে। আরে পোলা গার্লফ্রেন্ড কত আছে গো? কাহিনী দিছে ওর গার্লফ্রেন্ড থাকবে না, এই ফাপর মারবা না। গার্লফ্রেন্ড কত আছে গো? সিরিয়াসলি গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড বানানোর চেষ্টা করিনি, নেই এই জন্যই না। আই থট বলবে যে গার্লফ্রেন্ড বানানোর চেষ্টা করেছিলাম কিন্তু হয় না। আরে ভাই কি বলে রে, অনেক গার্লফ্রেন্ড বানানোর চেষ্টা করি কিন্তু হয় না, সিরিয়াসলি হয় না। আই থিং যারা ভিউয়ার্স আছে তার মধ্যে যদি কারো ভালো লাগে
না, আমার কাছে মনে হয় যারা কন্টেন্ট ক্রিয়েটর এদের গার্লফ্রেন্ড না থাকাই ভালো। ঠিক আছে, হ্যাঁ, গার্লফ্রেন্ড থাকলে কন্টেন্ট ক্রিয়েট করা যায় না, কন্টেন্ট ক্রিয়েট করা সম্ভব। So, আমার এক্সপেরিয়েন্স আছে নাকি? মানে ওনার আছে কয়টা সেটা আমাদের থেকে শুনতে চাচ্ছি। ভাই কয়টা আছে বলেন আপনি। না, গার্লফ্রেন্ড আসলে নাই, গার্লফ্রেন্ড কখনো হয় না। হ্যাঁ, ইউটিউবারদের গার্লফ্রেন্ড থাকে না, কন্টেন্ট ক্রিয়েটরদের গার্লফ্রেন্ড আমি ছোট থেকে সিঙ্গেল, জন্মাইছিও সিঙ্গেল, আজীবন সিঙ্গেলই থাকি। আচ্ছা, জারিফ কিছু বলবা? ঠিক আছে। আমরা কিন্তু শুনলাম যে সিঙ্গেল থাকবে সে, এটা কিছুদিন পরে যখন মানুষ সবাই চিনবে তখন কিন্তু আসলে সিঙ্গেল থাকবে না, ঠিক আছে? আচ্ছা, শুন, দেখা হবে। উৎসর একটা ডিয়ারের কথা ছিল, ভাই। একটু আপনাদের মনে আছে। উৎসকে আমি বলছিলাম যে এটা সামনে র্যান্ডম নাচতে হবে, এন্ড উৎস আর রেডি, আর রেডি ম্যান। সো ইউ ক্যান ডু ইট। এই জারিফ ও এখন ডান্স করবে এটা সামনে। 3 2 1 0। Cruising in my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, nah, likely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow is what I call sightseeing. In the front row, run it up when they hype me. The ভালো ছিল তো ভাই, আপনার কেমন লাগলো? ভালো লাগছে? ওকে, ঠিক আছে। সো থ্যাংক ইউ উৎস, ইউ আর ডান, ভালো করছো। চাচা কেমন লাগলো? হ্যাঁ, ভালো লাগছে। আমি শেখ বাবুসি, তো আজকে 50 বছর এই বাবুসির কাজ করি। 50 বছর অল মালিক আছে, উনি যে কোনো জায়গায় জিগালি কয়ে দিবেন শেখ বিরিয়ানি হাউসকে। তখন আমি শেখ বিরিয়ানি হাউস। আচ্ছা চাচা, এই যে 65 টাকা করে বিক্রি করা, মানে 65 টাকা কেন বিক্রি করতেছেন আপনি? 65 টাকা এই জন্য বিক্রি করতেছি যে এই 5টা টাকা আমার লাভ। 60 টাকা খরচ হয়, 5 টাকা 5 টাকা লাভ হয়। আচ্ছা, শহরের ভেতরে কিন্তু আপনার 100 টাকা করে বিক্রি করতেছে, হ্যাঁ। আপনি 65 টাকা কেন দিচ্ছেন? 65 টাকা বিক্রি করতে যদি 5 টাকা বাড়ি যদি হয়, আমার ঘর ভাড়া কম। আচ্ছা, আমার ঘর ভাড়া নাই, গ্রামের ব্যাপার। আর বিশেষ করে 5 লাখ টাকা অ্যাডভান্সও নাই। এর ভিতর দিয়ে আমি কর্ম করতেছি, দেখা যাচ্ছে 500 প্যাকেট বিক্রি হয়েছে, ওর ভিতরে আমার মানে 5,000 টাকা কামাই হয়েছে। এই 5,000 পুরো কর্মচারীকে দিয়ে আমার 2,000 রাজাই খুশি হয়। সবাই আসতেছে আমার জন্য খুব আনন্দদায়ক, কারণ মানুষের সেবা করাই হচ্ছে মানুষের ধর্ম। ছিলাম কিন্তু আমার 14 বছর বয়স ছিল, সার্টিফিকেট দেয় নাই, কিচ্ছু নাই, সব হারা হারাইছি। তবু আমাদের সুখের বিষয় যে আমরা স্বাধীন বাংলায় বাস করি। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। সারাদিন অনেক ফান করছি, ফ্রেন্ডরা মিলে গেছি, অনেক আড্ডা দিছি, অনেক চিল হয়েছে আজকে। চাচার সাথে কথা বলছি, আরও কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে, অনেক ফান করছি, অনেক ফান সিরিয়াসলি অনেক ফান করছি। আর 65 টাকা বিরিয়ানি ছিল, ভালো ছিল। যেহেতু আমরা ফুড রিভিউ করি না, সো ওখানে ফুড রিভিউ করি নাই, আমরা জাস্ট গেছি, ফান করছি, এটাই ছিল, ভালো ছিল। সো আজকে ভালোই লাগছে। সো জারি ফেরি তো কি অবস্থা বল, আজকে কেমন লাগলো ব্লগ কইরা? অনেক ভালো লাগলো, মানে অনেকদিন পরে। জোরে কর। হ্যাঁ, অনেক ভালো লাগলো, অনেকদিন পরে ফ্রেন্ডের সাথে দেখা। আবার ইংলিশ আচ্ছা, চিল করছি, অনেকদিন পরে আমরা এরকম বেরিয়েছিলাম ঘুরতে। সো ভালো লাগলো। সো যেটা না করলেই না গাইজ, ভিডিওটা লাইক বাটনটা লাইক দিয়ে দেন, কমেন্ট একটু জানান, সাবস্ক্রাইব করেন গাইজ, সাবস্ক্রাইব না করলে না হয় না, ঠিক আছে? আমি যখন দেখি একটা সাবস্ক্রাইবার হয়েছে না, যে খুশি লাগে, ইতনি খুশি মানে খুশি। সো সাবস্ক্রাইবটা করে দেন। আর দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, তখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।